আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে একটা ভিডিও করার কারণ কি, আমার যে পাওয়ার সাপ্লাইটা আছে সেটা অটোমেটিক কোনো কারণ ছাড়াই নষ্ট হয়ে গেছে। যেমন এটা এখন চালু করলে কোনো লাইন ছাড়া বা কিছু ছাড়া, কোনো ফোনের কানেক্টর ছাড়া অটোমেটিক 3-4 মানে রেটিং এর সাথে অটোমেটিক। এখন এটা কি প্রবলেম এটা বুঝতেছি না, এটা আপনাদের সাজেশন চাই যেটা কি করা যায়। এবং এটা ভেতরটা আমি মোটামুটি খুলছি, কিন্তু আমি তো সাপ্লাই কাজ করি না, তাই আমরা বলতে পারছি না কিভাবে ঠিক করবো। এখন দেখেন বা মানুষ একটু কমেন্ট করে সবাই জানান যেটা কি প্রবলেম এবং এটা কোথায় ঠিক করা যায়। গুলিস্তান এরকম কোনো জায়গা আছে বা মার্কেটে এরকম কোনো জায়গা আছে যেখানে পাওয়ার সাপ্লাই কাজ করে বা পাওয়ার সাপ্লাই ঠিক করে? একটু সবাই কমেন্ট বক্সে কাইন্ডলি জানা।